সহজ সরল এক সাধারণ মেয়ে সখীদের সাথে জল ভরতে যায় বনের সরোবরে। সেখানে এক রাজপুত্রের সাথে তার দেখা হয়। মিষ্টি প্রেমের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় কালো মেয়ের বাহ্যিক রূপ। রাজপরিবারের আকাঙ্ক্ষা মেটানোর তাড়নায় তাকে নিতে হয় এক কঠিন সিদ্ধান্ত। সে সিদ্ধান্ত আমাদের শ্রোতা দর্শকদের কাছে রেখে যাবে একটি ছোট্ট প্রশ্ন। এই প্রশ্ন আমাদের নৃত্যনাট্যের বার্তা। শুরু করছি আমাদের নৃত্যনাট্য অন্তরতর সে। ঘটনার সূত্রপাত রাজপুত্র ও মন্ত্রীপুত্রের শিকার পর্বে। প্রণাম রাজপুত্র। মন্ত্রীপুত্র প্রণাম। কে গো তুমি? আমি নবীন। তুমি কি করো? আমি তো বনে বনে ঘুরে বেড়াই, নাচি আর গাই। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে দীপান্তরের পাথার পেরোই রূপ কথা, পদ ভুলে যাই দূর পারে সেই চুপ কথা। পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে সূর্য যখন অস্তে পরে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পরে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগর আর ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দিশে। পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে আমি ওই পরীর দেশে যেতে চাই। নিশ্চয়ই যাবে। কিন্তু কিভাবে যাব? দেখো দেখো, জ্যোৎস্নার স্রোত বেয়ে মেঘের খেয়া নৌকো এসে পৌঁছেছে। এখন মনের ডানায় ভর করে দুর্গম পথ পেরিয়ে পাবে স্বপ্নের ঢেউ তোলা নীল ঘুমের মতো সেই পরীর দেশ। পুরীর দেশের বন্ধ দুয়ার দিহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে
বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা, নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা। বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা, পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি, পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি, ইন্দ্রপুরীর কোন রমণী বাসর প্রদীপ জালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, বুঝলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। মহান বীর রাজ্যাধিপতি পরাক্রমশালী মহারাজ সভায় আগমন করছে। রাজপুত্রের বিবাহের বয়স পার হয়ে যায়, দেশ বিদেশ থেকে সম্বন্ধ আসে। প্রণাম মহারাজ। মহারাজ প্রণাম। কি সংবাদ রাজদূত? মহারাজ, রাজপুত্রের জন্য উপযুক্ত পাত্রের সন্ধানে গিয়েছিলেন। কি দেখে এলে? দেখে এলেন গান্ধার রাজের মেয়ের অঙ্গে অঙ্গে লাবণ্য ফেটে পড়ছে, যেন দ্রাক্ষা লতায় আঙুরের গুচ্ছ। রাজপুত্র মুখ ফিরিয়ে থাকে, জবাব করে না। ঘটক, তুমি কি আমাদের রাজপুত্রের জন্য উপযুক্ত কোনো কন্যার সন্ধান পেলে? হ্যাঁ মন্ত্রীমশাই, আমি বাল্লিক রাজার মেয়েকে দেখে এলেম। সে মেয়ে রূপসী বটে, যেন সাদা গোলাপের পুষ্পবৃষ্টি। বাহ, বেশ বেশ। রাজপুত্রের বিবাহের কোনোই আগ্রহ দেখা যায় না। মহারাজ, কাম্বোজের রাজকন্যাকেও দেখে এলেন। ভোরবেলাকার দিগন্ত রেখাটির মতো বাঁকা চোখের পল্লব, শিশিরে স্নিগ্ধ, আলোতে উজ্জ্বল। বাহ বাহ, সে তো খুবই ভালো কথা, তাই না মহারাজ? রাজপুত্র আপন মনে উদাস হয়ে নেচে বেড়ায়। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন বাজে। নাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো। মন্ত্রীপুত্র, হ্যাঁ মহারাজ। এর মানে কি? তুমি তোমার পুত্রের পিতা, সত্য করে বলো, বিবাহে রাজপুত্রের মন নেই কেন? মহারাজ, যখন থেকে তোমার ছেলে ওই পরিস্থানের কাহিনী শুনেছে, সেই অবধি তার কামনা সে পরেই বিবাহ করিবে। রাজপণ্ডিত, পরিস্থান কোথায় তার খবর চাই।
আমাকে সে খবর এনে দাও। মহারাজ, পুঁথির কোনো পাতায় পরিস্থানের ইশারা মেলে না। সওদাগর, তুমি জানো পরিস্থান কোথায়? না মহারাজ, সমুদ্র পার হয়ে কত দ্বীপেই তো ঘুরলেম। এলা দ্বীপে, মরিচ দ্বীপে, লবঙ্গ লতার দেশে, কোথাও পরিস্থানের কোনো হদিশ মিলল না। মন্ত্রীপুত্র, পরিস্থানের কাহিনী তাহলে রাজপুত্র কার কাছ থেকে শুনেছে? সেই যে আছে নবীন পাগলা, বাঁশি হাতে বনে বনে ঘুরে বেড়ায়। শিকার করতে গিয়ে রাজপুত্র তারই কাছে পরিস্থানের গল্প শুনেছে। আচ্ছা, ডাকো তাকে। প্রণাম মহারাজ। নবীন, পরিস্থানের খবর তুমি কোথায় পেলে? সেখানে তো আমার সদাই যাওয়া আসা। কোথায় সে জায়গা? তোমার রাজ্যের সীমানায়, চিত্রগিরি পাহাড়ের তলে, কাম্যক সাগরের পারে। সেইখানে পরী দেখা যায়? দেখা যায়, কিন্তু চেনা যায় না। তারা ছদ্মবেশে থাকে, যখন চলে যায় পরিচয় দিয়ে যায়, আর ধরবার পথ থাকে না। তবে তুমি তাদের চেনো কি উপায়ে? কখনো একটা সুর শুনে, কখনো বা একটা আলো দেখে। আর এর আগাগোড়া সমস্তই পাগলামি, একে তাড়িয়ে দাও। নবীন পাগলার কথা রাজপুত্রের মনে ধরল। সে পরীর সন্ধানে একা একা চলে গেল চিত্রগিরিতে। ফাল্গুন মাসে তখন ডালে ডালে শাল ফুলে ঠেলাঠেলি, আর শিরীষ ফুলে বনের প্রান্ত শিউরে উঠেছে। শিমুল পলাশে ঢাকা বনপথ, দক্ষিণা হাওয়ায় হিল্লোল তুলে ফুলের মতো মেয়েরা আনন্দে মাতোয়ারা। আকাশে বাতাসে পাখির কুজন। রাজপুত্র
যাচ্ছ? চলেছি ওই চিত্রগিরির পথে পরীর সন্ধানে। গন্ধ বিধুর সমীরণে আজি এই গন্ধ বিধুর সমীরণে। নীল দিগন্তে মোর বেদন খালি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে। 1 মাস কেটে গেল। গাছে গাছে যে কচি পাতা উঠেছিল তাদের রং ঘন হয়ে আসে, আর ঝরা ফুলে বনপথ ছেয়ে যায়। একদিন ভোরের স্বপ্নে রাজপুত্রের কানে একটি বাঁশির সুর ভেসে এলো। জেগে উঠে রাজপুত্র ভাবলে, আজ পাবো দেখা। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। যে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে টাকায় চোখে ধাঁধা। আমি ছুটবো পিছে মিছে মিছে, পাই বা নাহি পাই। আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। আর নাই রে বেলা নামলো ছায়া ধরণীতে, আর নাই রে বেলা নামলো ছায়া ধরণীতে। এখন চল রে ঘাটে কলস খানি ভরে নিতে, আর নাই রে বেলা, আর নাই রে বেলা নামলো ছায়া ধরণীতে। জলধারার কলসরে সন্ধ্যা গগন আকুল করে, জলধারার কলসরে সন্ধ্যা গগন আকুল করে। ওই ডাকে আমার পথের পরে সেই ধ্বনিতে, আর নাই রে বেলা, আর নাই রে বেলা নামলো ছায়া ধরণীতে। রাজপুত্র পৌঁছল কাম্যক সরোবরের ধারে। দেখে সেখানে পাহাড়িদের এক মেয়ে পদ্মবনের ধারে বসে। কালো মেয়ে, কানের উপর কালো চুলে একটি শিরীষ ফুল পড়েছে। গোধূলিতে যেন প্রথম তারা। কে তুমি? তুমি কি পরী? পরি?
তোমার কালো চুলে ওই শিরিষ ফুলটি আমায় দেবে? এই নাও। আমাকে সত্যি করে বলো, তুমি কি আমার সেই পরী? আশ্বিন মাসের আচমকা বৃষ্টির মতো কাজরে হেসেই চলে, আর রাজপুত্র ভাবে স্বপ্ন বুঝি ভুলল। এই হাসির সুর যেন সেই বাঁশির সুরের সঙ্গে মেলে। তোমার নাম কি? কাজরি। ঠিক বুঝেছি, তুমি আমার সেই পরী যাকে আমি এতদিন ধরে খুঁজে চলেছি। তুমি কি এখন ছদ্মবেশে আছো? তবে এবার তোমার ছদ্মবেশ খুলে বেরিয়ে এসো। আমরা বনের মেয়ে, আমরা তো ছদ্মবেশ জানি নে। কিন্তু কিন্তু আমি যে তোমার পরীর মূর্তি দেখতে চাই। পরীর মূর্তি? রাজপুত্র ভাবলে এই হাসির সুর যেন সেই ঝর্ণার সুরের সাথে মেলে। এই আমার সেই ঝর্ণার পরী। কাজরি, বনে এসেছিলেম পরীর খোঁজে। সাঙ্গ হলো আজ খোঁজার পালা। চলো এবার আমরা রাজবাড়িতে যাই, সেখানে আমরা নতুন জীবন শুরু করি। আমার সঙ্গে এসো কাজরি। এসব কেন? রাজা চতুর্দোলা পাঠিয়েছেন, তোমাকে রাজবাড়িতে যেতে হবে যে। না না, আমি যাব না রাজপুত্র। কিন্তু কেন? কেন যাবে না? আমার ঘরা পড়ে আছে জলের ধারে। আমাদের ঘরের আঙিনায় শুকোবার জন্য ঘাসের ওপর বীজ মেলে দিয়ে এসেছি। আমার বাপ আর ভাই শিকারে গেছে, তাদের ফেরার সময় হলো। আমার মা গাছতলায় তাঁত পেতে কাপড় বুনছে আমায় যৌতুক দেবে বলে, আর গুনগুন করে গান গাইছে। চলে এসো, চলে এসো কাজরি। না না, আমি যাব না রাজপুত্র, আমি যাব না। মহারাজ ও রানীমা আমাদের জন্য অপেক্ষা করে আছেন যে। আমার বিবাহের উদ্দেশ্যে তারা কত প্রচেষ্টা করেছেন, কিন্তু আমি বেরিয়েছি পরীর সন্ধানে। অবশেষে তোমার দেখা পেলেন। তোমাকে যে যেতেই হবে কাজরি। এবার চলো, চলো কাজরি। কাজরির কোনো কথা রাজপুত্র শুনলে না। তাকে নিয়ে চললে রাজবাড়িতে।
কেমন তরপরি! অবশেষে এই মেয়েকে তুমি স্ত্রী হিসেবে গ্রহণ করলে রাজপুত্র। হায়, এখন কি হবে! ছি ছি, কি লজ্জা! পরীর বেশটাই বা কিরকম! এই যে অতি সাধারণ মেয়ে। চুপ করো, চুপ করো তোমরা। তোমাদের ঘরে আজ পরি ছদ্মবেশে এসেছে। এর আসল রূপ একদিন তোমরা ঠিক দেখতে পাবে, ঠিক দেখতে পাবে। তোমার এই সিদ্ধান্তে রাজ্যবাসীর কাছে আমাদের সম্মান খর্ব হলো। ছি ছি ছি। কি হলো রাজপুত্র, কি হলো? রাজপুত্র আপন মনে ভাবে, পরি কোথায় মিলিয়ে গেল? শেষ রাতে অন্ধকারের আড়ালে উষার মতো। কোন করুণ মুখের ছোঁয়া
ছায়ায় হুলুলি আমার হারিয়ে যাও কাজরি, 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 আজ তোমাকে ছাড়বো না কিছুতেই। নিজ রূপ প্রকাশ করো, আমি তোমাকে নয়ন মেলে দেখি। তুমি কি আমাকে এভাবে চিরদিন ফাঁকি দেবে? না না, আর নয়। তবে এবারের কার্তিক পূর্ণিমায় পরীকে যেন সবাই দেখে। রাজবাড়ির সকলের আশা পূর্ণ করো কাজরি, সকলের আশা পূর্ণ করো। চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের ধনের বাটে মানের বাটে রূপের হাটে দলে দলে গো, চোখ যে ওদের দেখবে বলে করেছে মন, দেখবে কারে জানে না মন, দেখবে বলে করেছে মন, দেখবে কারে জানে না মন। প্রেমের দেখা দেখে যখন চোখ ভেসে যায় চোখের জলে গো, চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের। যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল, যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল। দুঃখের প্রসাদে এলো আজি মুক্তির কাল, যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল, যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল। এই ভালো গো এই ভালো বিচ্ছেদ বন্ধি শিখার আলো, এই ভালো গো এই ভালো বিচ্ছেদ বন্ধি শিখার আলো। নিষ্ঠুর সত্য করুক বড়দান ঘুচে যাক ছলনার অন্তরাল, যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল, যাক ছিড়ে যাক ছিড়ে যাক মিথ্যার জাল। যাও প্রিয় যাও তুমি যাও জয় রথে, বাধা দিব না পথে। যাও প্রিয় যাও তুমি যাও জয় রথে, বাধা দিব না পথে। বিদায় নেবার আগে মন তব স্বপ্ন হতে যেন জাগে, বিদায় নেবার
রাজবাড়িতে সাজো সাজো রং। রাজপুত্রের কাতর আবেদনে আজ পরীর রূপের প্রকাশ হবে। রাজপুত্র বরসজ্জা পরে ঢুকলে মহলে। পরিবউয়ের সাথে আজ যে তার শুভ দৃষ্টি। হে ভাঙা সুখের মাঝে নয়ন জলে হিমলিন মালা কে লইবে, কে লইবে? ম্লান আলো ম্লান আশা হৃদয় তলে হে চির বিষাদ কে বহিবে, কে বহিবে? রাজপুত্র, রাজপুত্র, পরী কোথায়? রাজপুত্র, মহারাজ, মহারাজ। কি ব্যাপার মন্ত্রীপুত্র? মহারাজ, পরী? পরী কই? পরী চলে গিয়ে পড়ি। পরি কই? পরি কই? পরি পরি কই? পরি কই? চলে গিয়ে পড়ি আপন পরিচয় দিয়ে যায়, আর তখন তাকে পাওয়া যায় না। ভুল করেছিল, ভুল করেছিল, ভুল ভেঙেছে। জেনেছি, জেনেছি, আর ভুল নয়, আর ভুল নয়। ফিরেছি মায়ার পিছে পিছে, জেনেছি স্বপ্ন সম সব মিছে, সব মিছে, সব মিছে। হে নারী, বিনা সাজে সাজি দেখা দেবে তুমি কবে? আভরণে আজি আবরণ কেন রবে? ভালোবাসা যদি মেশে মায়াময় মোহে, আলোতে আধারে দোহারে হারাবার দোহে, ধেয়ে আসে হিয়া তোমার সহজ রবে। আভরণ দিয়া আবরণ কেন তবে? আভরণ দিয়া আবরণ কেন তবে? আমার নাচের শিল্পীদের আমি একটু ডেকে নিচ্ছি। আমাদের যিনি ফটোগ্রাফার আছেন, একটা গ্রুপ ফটো আমাদের একটু কাইন্ডলি তুলে দেবেন খুব তাড়াতাড়ি। পরবর্তী আমাদের পরিবেশনা রয়েছে মিসেস সবিতা বিশ্বাস। আমাদের সবিতা কোথায়? সবিতা একটু চলে এসো তাড়াতাড়ি, আমার কাছে একটু এসো সবিতা। আচ্ছা, গানের শিল্পীরা একটু এগিয়ে এসো। তোমরা বসে পড়তে পারলে বসে পড়ো, যেতে পারবে। গানের ছবিটা আসবে না। গানের শিল্পীরা একটু চলে এসো চট করে। ঠিক আছে, বসে পড়ছি। আমরা আসছি সবাই ফ্রেমে। এত বড় টিম আমার। থ্যাংক ইউ। আস্তে আস্তে যাও, এক পাশ দিয়ে যাও বা দুপাশ